বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি অসম্ভব মজাদার, খুবই আনকমন একটা পিঠা বানাবো। সেটা হলো তালের ভাপের পিঠা। আমি একটি নারিকেল নিয়ে নিলাম। নারিকেলগুলোকে আমি চিকন চিকন করে উঠিয়ে নিয়েছিলাম। এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। একটি বোলে আমি চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। আমি বড় বড় দুটি পিঠা বানাবো। শুকনো ইস্ট দিয়ে দিলাম 1 চা চামচ। 1 টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি তাতে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। 1 বাটি চিনি অল্প দিয়ে দিলাম, কারণ আমি ফ্রোজেন করা তালটা যখন জাল করেছিলাম তখন চিনি দিয়ে জাল করেছিলাম, তার জন্য তালগুলো দিয়ে দিলাম। 1 বাটি গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে অনেক ভালো করে মেখে নেব। মেখে আমি একটা মোটামুটি শক্ত একটা বেটারের মতো তৈরি করে নেব। এই পর্যায়ে আমি নারিকেলগুলো দিয়ে দিলাম, কুচি করা নারিকেল। এই রকম করে আমি মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটু ঘন করে। ঘনত্বটা এমন হবে। আমি হাতে দেখিয়ে দিচ্ছি। আমি একটা হাঁড়িতে অর্ধেক হাঁড়ি পরিমাণ পানি নিয়ে নিলাম, কারণ এটা ভাপে হবে। আস্তে আস্তে খুবই লো ফ্লেমে হবে। আমি একটা সুতি কাপড় দিয়ে হাঁড়ির মুখটা বেঁধে ফেলেছি। তারপর এখন আমি পিঠার অর্ধেক পরিমাণে বেটারটা দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে সুন্দর করে গোল করে নেব। এখন আমি কিছু কিশমিশ আর চেরি দিয়ে একটু ডেকোরেশন করব। আপনি চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লেগেছে তাই আমি দিয়েছি। তারপর কাপড়টা দিয়ে ঢেকে আমি একটা টাইট ঢাকনা দিয়ে অনেক চেপে ঢেকে দেবো। 2 ঘন্টার মতো ভাপে এই পিঠাটি আমার হবে। ফ্রোজেন করা তাল আর আনসিজনে খেতে অবশ্যই ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। 2 ঘন্টা হবে এই পিঠাটা ভাপে। 2 ঘন্টা পর আমি আসছি। 2 ঘন্টা পরে কি অবস্থা পিঠাটা এখন একটু দেখি। খুবই গরম। অসাধারণ হয়ে ফুলেছে পিঠাটা, হয়ে গিয়েছে আমার তালের ভাপের পিঠা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসম্ভব লুক হয়েছে। আমি এখনো কাটি নাই। একটু আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই কেটে নিতে পারবেন, যে যার সাইজ করে। আমার ভিডিওটি পছন্দ হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমার জন্য অনুপ্রেরণা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।